will record this class. So if you have any problem, feel free to share with me. So officially, this is our 10th and 11th lecture. Actually, I will take two classes today. Actually, the class duration will be more than 90 minutes. And this is our second extra class. Already I conducted another extra class. And এটা হচ্ছে অনেকের সাথে আপনাদের দেখবেন যে আমাদের লেকচার যে কন্টিনিউটি অনেকে হয়তো বলবেন যে মিলে না মিলে না বিকজ হচ্ছে গিয়ে ওই আমি ক্লাস টেস্টটা করতে একটা লেকচার হিসেবে ধরে নিয়ে আসছি ওই কারণে হয়তো কিছু কন্টিনিউটিতে আমাদের একটু প্রবলেম হতে পারে তো ওই হিসেবে আজকে আমার 10th ক্লাস ছিল আর এক্সট্রা ক্লাসটা যেটা আমি নিব আফটার 3 থেকে টাইমিংটা কাউন্ট হওয়া শুরু করবো সো ওইটা হচ্ছে গিয়ে আমি 11 লেকচার হিসেবে ধরে নিই সো দুইটা ক্লাসের স্টাডি আসলে আজকে আমরা কমপ্লিট করবো So in today's class, I will complete the chapter 4, which is my most favorite chapter from the midterm examination. I already told you, and in midterm examination, you know that all exam process will be conducted by Viva and assignment. So I make maximum question from chapter 4, and even in Viva session, I ask maximum question from chapter 4. I mean, bar bar incentive. So you are rational people, so you will respond to the incentive. I hope. So into this class, already we get ideas about the market, then the demand curve. Tana, the demand porachi na? Demand ki porachi? Already amra demand somporke porachi, demand curve ta dekhechhilam. Erpor mone hoy kichu porai, tai na? Tara keu kono kotha bole na, tahole to samasya. Pratik bolen. Last class amra ki ki porechi? Yes, ma'am. Last class আমরা কতটুকু পড়েছিলাম? Ma'am, আমাদের এই ma'am market test. আচ্ছা, ওবি বলতে যাচ্ছেন। বলেন ওবি কতটুকু পড়েছিলাম? ম্যাম মার্কেট ম্যাম মার্কেট টু টাইপস ম্যাম মার্কেটে টু টাইপস পর্যন্ত পড়ানো হয়েছে ডিমান্ডটা অত কি মানে কি পড়ানো হয় নাই ডিমান্ড পড়াইনি ঠিক আছে ওকে থ্যাংক ইউ স্যার জাস্ট উই স্টার্টেড উইথ দ্য টপিক দ্যাট ইজ হোয়াট ইজ মার্কেট এন্ড উই গেট আইডিয়াস অ্যাবাউট দ্য টাইপস অফ মার্কেট সো ইন টুডেস ক্লাস আই উইল স্টার্ট দ্যাট ইজ দ্য মার্কেট ফোর্সেস অফ ডিমান্ড এন্ড সাপ্লাই দ্যাট মিন্স আমরা ডিমান্ড সম্পর্কে জানবো হোয়াট ইজ ডিমান্ড হোয়াট ইজ সাপ্লাই এন্ড How they work together in a market. Okay. So first of all, suppose Oveir, jethu last time our student kotha bollam. Suppose Oveir onek desire, he wants to buy a new Lamborghini. Okay. So now Oveir wants to buy new Lamborghini, but he doesn't have like a Lamborghini price in Bangladesh is 3 crore taka. So he doesn't have that much money. So for that purposes. He can purchase it. So now, in economic sense, it's not demand. Okay. After that, the moment that we have obi ekta Lamborghini kinte chilo, so it means it's demand, but it's not. For example, Pratik, he has 3 crore taka. Pratik er 3 koti taka pocket er modhe kono byapari na. Tumi pocket e 3 koti, 3 koti, 6 koti taka. So Pratik has that amount of money, but he doesn't want to buy a Lamborghini. এখন আমি যদি অভিজিৎকে জিজ্ঞাসা করে অভিজিৎ বললো হ্যাঁ ম্যাডাম প্রতীকের যেহেতু 3 কোটি টাকা আছে তার মানে এটাই মনে হয় ডিম্যান্ড আই আই উইল সে নো ইটস নট ডিম্যান্ড নাও সাকিব সাকিবের ধরে নিলাম যে তার পকেটে 1.5 লাখ টাকা আছে এন্ড হি ওয়ান্টস টু বাই এ সুজুকি বাইক সো এই যে ওনার পকেটে 1.5 লাখ টাকাও আছে এবং সেই সুজুকি বাইকটা কিনতে চাচ্ছে বোথ মিট করলো Then in economics, it's called demand, which means when we were going to complete two criteria. One is yes, willingness to pay, and another one is ability to buy. A definition that can willingness to pay and ability to buy. When we have the willingness to pay, that means আমার এটা কেনার ইচ্ছা আছে, কিন্তু বলে যে pay করতে হয়, খরচ করতে হয়, একটু খরচ করার ইচ্ছা আছে. When I have that ইচ্ছা, that means willingness and ability, মানে সামর্থ্য আছে, টাকাটা আমার পকেটে আছে, এটা যখন হবে, then it's called demand. অবশ্যই সবাই একটা খাতা নিবেন, আমি বলেছিলাম ক্লাসে, আমার ক্লাসে করতে হলে একটু খাতা নিয়ে বসতে হবে,
যে যেখানে আছেন দরকার হলে মোবাইলে থাকলে মোবাইলে ওটাকে কি বলে নোট অপশন থাকে, নোটে লিখে নেন। তো প্রথমে আজকে টাইটেল দেন চ্যাপ্টার 4, টাইটেল দেন ডিমান্ড, ডিমান্ডে দুটো পয়েন্ট লিখেন, ফার্স্ট ওয়ান ইজ উইলিংনেস টু পে এন্ড সেকেন্ড ওয়ান ইজ অ্যাবিলিটি টু বাই। সো ওয়েন ইউ আর গোইং টু ফুলফিল দিস টু ক্রাইটেরিয়া দেন ইটস কলড ডিমান্ড। আবার বলছি ফার্স্ট পয়েন্টটা লিখেন উইলিংনেস টু পে এন্ড সেকেন্ড ওয়ান ইজ অ্যাবিলিটি টু বাই। সো ফর এক্সাম্পল আই ওয়ান্ট টু বাই এ হাই এন্ড মেকআপ, আমি চাই একটা খুব দামি মেকআপ কিনতে, আই লাভ মেকআপ। But I have find kalki dekhechi, I have find out the per piece of lipstick of that makeup is $32, $32 which means how much, like all more than 4000 taka. I get 5000 taka ekta lipstick kinbo, no I can't. So ami kintu ar ota gelam na. So eta kintu amar demand hocche na. Ekhon dhore Nusrat, she loves makeup too. So she dekhlo je $32 tar jonno kono byapar na, 4000 taka diye ekta lipstick she kintei pare, 4000 taka diye lipstick, 10000 taka diye dhoren aro onno kichu she eta tar jonno kono byapar na. So tar kache taka o ache, mane she has the willingness and she has the ability to buy that product, then it's called demand. Jokhoni amar ei dutu criteria fulfill hobe etake ami bolbo demand. Demand ashi dhoren amra sobai sakiber bashe berate gelam, যে আমার সাকিবের বাসায় আমরা সবাই বেড়াতে যাচ্ছি, এখন ধরে নিলাম যে সাকিব খুব কিপটা ধরলাম, এখন সাকিবের বাসায় যখন আমরা বেড়াতে যাচ্ছি সাকিব কি আসে না ঘুমায় গেছে, একবারও রেসপন্স করে নাই, আমার তো মনে হচ্ছে সাকিব ঘুমায় গেছে। আচ্ছা সাকিবের বাসায় আমরা সবাই বেড়াতে গেলাম, তো সেমিস্টারের শুরুতে একবার বেড়াতে গিয়েছে আমরা, হ্যাঁ তখন দেখলাম সাকিব আমাদের কিছু খেতে দেয় না, আমরা কম কিনি, আমরা বুঝলাম যে হ্যাঁ কথা তো ঠিকই বলছে, আমের কেজি 500 টাকা কি কিনবে এত। তো তারপরে হচ্ছে গিয়ে এই ধরেন আমাদের যেদিন ক্লাস টেস্ট ছিল ওই দিন আমরা ক্লাস টেস্ট দিয়ে আবার শিখলাম, আজকে আবার আমরা সাকিব আপনার কি হলো, আপনি আজকে আমাদের এত কিছু আমের এত কিছু খাচ্ছে? সাকিব বললো ম্যাডাম এখন জানেন না আমের কেজিতে 20 টাকা, তো এখন প্রাইস কম তাই আমার ডিমান্ড বেশি। তো দেখেন এই যে ঘটনাটা বললাম, দাম যখন কমে আমরা কি প্রোডাক্টটা বেশি কিনি না, দেখেন তো আমরা বেশি বেশি ডিমান্ড করি, কিন্তু দাম যখন বেড়ে যায় আমরা কি এরকম বেশি বেশি কিনি না? পেঁয়াজের কেজি যখন 300 টাকা হয়ে গেছে, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট বলেন আমার বাসায় নিবে যে খালি পেঁয়াজ, এক পিস দুই পিস এরকমও হয়েছে, পেঁয়াজ কেন, কারণ কি পেঁয়াজের কেজি দাম বেড়ে গেছে 300 টাকা কেজি। এবার বলেন তো এবার কুরবানি দিতে বাসায় কি পরিমাণ পেঁয়াজ কেনা হয়েছে, না এখন পেঁয়াজের দাম মডারেট, দাম কম সো আমি পেঁয়াজ কিনছি। সো এটা কি খুব স্বাভাবিক না? দেখেন তো নিজের মনকে জিজ্ঞাসা করেন তো একটা প্রোডাক্টের দাম বাড়লে কি আমরা বেশি কিনি না, দাম কমলে কি করি বেশি কম, দাম কমলে কি আবার কম কিনি না, তখন কিন্তু আবার বেশি কিনি। তার মানে কি প্রাইসের সাথে ইট হ্যাজ নেগেটিভ রিলেশনশিপ, মানে টোটালি অপোজিট রিলেশনশিপ, যাই করি না কেন সব সময় হচ্ছে উল্টাটা ঘটছে, এরকম হচ্ছে না যে প্রাইস বাড়লে আমি বেশি কম কিনি, আমার প্রাইস কমলে আমি বেশি কিনি, বিষয়টাকে অনেকটা এরকম হয়ে দাঁড়াচ্ছে না? সো দ্যাট ফ্রম দ্যাট উই হ্যাভ ফাইন্ড আউট দ্যার ইজ এ নেগেটিভ রিলেশনশিপ বিটুইন প্রাইস অ্যান্ড ডিম্যান্ড উইচ শোজ বাই দ্য ডিম্যান্ড কার্ভ। সো অ্যালাউ মি সাম টাইম, আই উইল ড্র দ্য ডিম্যান্ড কার্ভ। সো ইটস ভেরি ইজি টু ড্র, ডাউনওয়ার্ড স্লোপিং কার্ভ,
x-axis আমরা দেখাচ্ছি হচ্ছে price, দাম, and x-axis আমি দেখাচ্ছি হচ্ছে quantity, demand. ছবিটা কিন্তু আঁকতে হবে, নাহলে কিন্তু আমিও আঁকতাম না, আপনাকেও আঁকতে হবে. So y-axis আমি যেটা দেখাচ্ছি quantity, demand. And according to the origin, the demand curve is a downward sloping curve. It downward sloping থেকে এটা একটু দেখি তো. এটার জন্য আমরা কি করলাম, we select some random points from this downward sloping demand curve and find out the price and quantity from there. So suppose আমি একটা random point নিয়েছি, সেখান থেকে price and quantity বের করলাম. Then I took another random point, যে কোনো point নিতে পারেন, it's totally up to you. But random point আগে select করে নিবেন, সেখান থেকে then দুটো straight line draw. Then again I took a random point and find out the price and quantity. So suppose for example আমাদের বোঝার সুবিধার্থে আমি এখন এখানে হচ্ছে গিয়ে numerical value use করছি. If you want you don't use you don't need to use the numerical value. So আমি ধরে নিলাম যে first price is like $10. Second নিলাম হচ্ছে গিয়ে suppose $5. নিচে নিয়ে নিলাম ধরেন $3 enterprise name. আর এখানে quantity নিলাম, এখানে quantity নিলাম 10, নিলাম 20, then 30. One school এর name বলি, like point school এর আমি random name দিচ্ছি, like this is A. B and this one is C. The last one is C. So now let's see what's happening here. At a point, এই যে আমি যে A point টা বের করছি, আমি random demand, এটা আমার demand curve, আমি এখান থেকে random কিছু points নিয়েছি. So at A point, we have find out when the price is $10, the quantity demand is 10 units. Then at B point, when the price falls, 10 to $5, the quantity demand increase. উল্টা ঘটনা ঘটলো, দেখেন price কমে গেল অথচ demand বেড়ে গেল, quantity কত হয়ে গেল 10 to 20. Now when we move to the C point, price falls more, $5 to $3 হয়ে গেছে, but the quantity demand increase. So relationship টাকে negative না, দেখতে পাচ্ছি না যে আমি কিন্তু আমার demand curve থেকে দেখতে পাচ্ছি যে when I increase the price and the demand falls, when I increase the price the demand false. But when we decrease the price, the demand increases. That means there is a negative relationship between them. So please draw this figure. এবং আমরা জানি যে economics আমরা যে কোনো একটা figure লিখলে figure এর name টা লিখবে. Figure এর name টা হবে হচ্ছে কি demand curve. So this downward sloping figure shows us the demand curve and also give us a negative relationship between price and quantity. So from it we have find out the law of demand. আমরা একটা law, প্রথমবারের মতো একটা law বের করতে যাব, এবং মজার ব্যাপার হচ্ছে এই lawটা আমাদের হচ্ছে কোনো memorizationের দরকার নেই. So next title দাম হচ্ছে law of demand. আমরা এই figureটা থেকে এটা lawটা লিখবো. দেখেন law of demand. Title দেন খাতার উপরে law of demand. ইব্রাহিম ছবিটা ড্র করেছেন, আমি যে ছবিটা এঁকেছি এখন. ইব্রাহিমকে আমাকে শুনতে পাচ্ছেন না? ইব্রাহিম মাজিদ, আচ্ছা মাহিম আলম ড্র করেছেন, কেন কথা শুনতে পাচ্ছেন না? ম্যাম শুনতে পারছি. সো আপনাদের কি ড্র করা হয়েছে? আপনারা যদি কথা না বলেন তাহলে আমি বুঝতে পারবো না. ইয়েস ম্যাম. জি ম্যাম ড্র করা শেষ. আচ্ছা ইব্রাহিমকে প্রশ্ন করেছিলাম প্রথমে, ইব্রাহিম এই পর্যন্ত কথা বলেন নাই, মানে উনি কিন্তু ঘুমিয়ে গেছেন. অনার অপরচুনিটি অপরচুনিটি কস্ট কস্ট হচ্ছে ঘুমানোতে বেশি, ঠিক আছে, এই জন্য উনি কাজটাকে ইয়া করে দিয়েছে. এর সাথে সাথে মনে হয় ইয়াও ঘুমিয়ে গেছে, মাহিমও ঘুমিয়ে গেছে. মাহিম বললাম তো ম্যাম করছি. আচ্ছা
এরপরে টাইটেল দেন হচ্ছে ল অফ ডিমান্ড এরপর টাইটেল দেন হচ্ছে ল অফ ডিমান্ড সো এই ছবিটা থেকে আমরা একটা ল মানে একটা নতুন সূত্র খুঁজে বের করব সূত্রটা কি দেখলাম দেখেন তো এখান ছবিটা দেখেই বলি প্রাইস বাড়লে ডিমান্ড কমে ঠিক কি না প্রাইস কমলে ডিমান্ড বাড়ে যদি অন্য কোনো ইনসেন্টিভ এখানে কাজ না করে তাহলে এটা থেকে আমরা লটা লিখি সো লেখেন ল অফ ডিমান্ড টাইটেল দেন দিয়ে লেখেন ল অফ ডিমান্ড টাইটেল দেন দিয়ে লেখেন ইফ আদার থিংস রিমেইনিং সেম টাইটেল দেন ল অফ ডিমান্ড দিয়ে লেখেন ইফ আদার থিংস রিমেইনিং সেম আদার থিংস THINGS if আমি কি লিখে দেখাবো আচ্ছা আমি লিখে দিচ্ছি লেখেন হচ্ছে ইফ আদার থিংস রিমেইনিং সেম ইফ আদার থিংস রিমেইনিং সেম এটা লিখেছি ইফ আদার থিংস রিমেইনিং সেম তারপরে লেখার পর লেখেন when price increases of a goods or and services when price increases of a good and services when price increases of a good and service good hoyte pare service hoyte pare ejoni bolo of a good and service its demand falls ba apni bolchen ye demand মানে কি বললাম ওই কথাটাই বললাম যে যদি অন্য কোনো বিষয়াবলীর মধ্যে পরিবর্তন না হয় এখানে কিছু বিষয় আছে হ্যাঁ কি বিষয়ে পরিবর্তন আমি সেটাও দেখাবো তো বিষয়গুলির পরিবর্তনের আগে আগে একটু বুঝিনি যে বিষয়গুলোকে আমরা কনস্ট্যান্ট ধরে নিয়েছি তাই যদি তাহলে যদি দামের সাথে আমি সম্পর্ক দেখাতে চাই ডিমান্ডে তাহলে এরকমই হবে যে প্রাইস বাড়লে আমার ডিমান্ড কমে ওটাই বললাম ইফ আদার থিংস রিমেইনিং সেম হোয়েন প্রাইস ইনক্রিজেস demand of that good and service decrease or falls acha ekhon dhore nafis ache na ghumay geche ache ache ibrahim ke services pore ki ibrahim jodi kichu khoner modhe amader sathe response na kore ami ibrahim ke class theke ber kore dibo যদি ইব্রাহিম আমাকে শুনে থাকে না তা মাইক্রোফোনও প্রবলেম হতে পারে একটু চ্যাট বক্সে লিখে পাঠান কিন্তু যদি আপনি কথা না বলেন আমি কিন্তু আপনাকে এখন রিমুভ করে দেব ক্লাস থেকে Will be constant. So when they are constant, then when price increases, our demand decreases. Suppose Nafis bolo je madam mujhe ulta boli, when price decreases, demand increases. Tao hobe. Just ami prothom jeta dekla je price bale demand kome seta. Ebong eta ami pelam hocche je amar je ami je demand curve ta draw korlam shekhan theke ami ei law ta peye gelam. Ma'am, when price increases, etar pore ki? Of goods goods and service okay ma'am then demand decrease acha etar ekta real life example nemo don't take it otherwise dekhben je corona te private university gulote kintu mane ami existing student der kotha bolchi eder enrollment motamoti kome nai bolte bolchi je erokom student gulo almost erokomi ache কেন এটা হলো করোনা সিচুয়েশনে তো অনেক স্টুডেন্ট ঝরে পড়ার কথা দেখা যেত যে এক দুই বছরের জন্য এরা ফ্যামিলি কন্ডিশনও একটা বড় ফ্যাক্টর কিন্তু স্টুডেন্ট কমলো না কেন এই রিসেন্ট ফাইন্ড আউট করতে যে আমি দেখলাম যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি দে আর গিভিং ওয়েভার যে ওয়েভারটা তারা দিচ্ছে তাতে দেখা যাচ্ছে যে স্টুডেন্টদের টিউশন কস্ট বিকাম অলমোস্ট হাফ সো যখন এই হাফ টিউশন ফি দিয়ে সে এবং বাসায় থেকে স্টুডেন্টরাও বোর তারা যখন হচ্ছে কি বোর হচ্ছে এবং টিউশন ফিটাও কমেছে তখন ম্যাক্সিমাম স্টুডেন্ট ওয়ান্টস টু অ্যাটেন্ড দা ক্লাসেস কি হচ্ছে বিষয়টা এই কারণে দেখা যাচ্ছে যে এখানে যেটা যখন ইউনিভার্সিটি থেকে আপনি যেটা পাচ্ছেন দ্যাটস এডুকেশন সো আপনার প্রাইস কমে যাচ্ছে $10 থেকে যখন $3 কমে আসছে তাহলে কি হচ্ছে আপনার ডিমান্ড অবশ্যই বাড়বে সেটাই হচ্ছে বিষয়টা কিন্তু উল্টা হতো দেখেন এই যে করোনার মধ্যে যদি ইউনিভার্সিটি গুলো ওয়েভার না দিত তাহলে কিন্তু আপনি আসতেন না
বলবেন যে এমনি অনলাইনে ক্লাস করবো তারপরে আবার টিউশন ফি কমালে আমি কিন্তু ক্লাস করব না, এই ঘটনাগুলো কিন্তু ঘটতো। তো দেখেন এখানেও কিন্তু একটা ইকোনমিক স্ট্র্যাটেজি থেকে কিন্তু অথরিটি ডিসিশন গুলো মেক করেছে। সব ইউনিভার্সিটির কথাই আমি বলতে পারি, এখন আপনি বলে আচ্ছা ম্যাডাম পাবলিক ইউনিভার্সিটিতে কি হচ্ছে, পাবলিক ইউনিভার্সিটিতে দেখেন কোনো ক্লাস হচ্ছে না, কেন বলেন তো? এখানে কম্পেয়ার করে কোনো আমাদের লাভ নেই। তাহলে কি আমাদের কাছে লটা ক্লিয়ার হয়েছে? যাদের হচ্ছে নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে মেসেঞ্জারে লিখেছেন নেটওয়ার্ক প্রবলেম, আমারও ছিল আজকে বৃষ্টির জন্য একটু নেটওয়ার্ক প্রবলেম, যখনই দেখবেন যে জয়েন করতে পারছেন আবার নতুন করে ক্লাসরুম লিংকে ক্লিক করলে তাহলে জয়েন করতে পারবেন, না যদি নাই পারেন তাহলে আর কিছু করার নেই, আই উইল কনসিডার দ্যাট। আচ্ছা, সো এবার চলে যাই হচ্ছে ল অফ ডিম্যান্ড, এটাই আমি এখানে লিখেছি যে অ্যাজ প্রাইস গোজ আপ ডিম্যান্ড গোজ ডাউন, অর অ্যাজ প্রাইস গোজ ডাউন ডিম্যান্ড গোজ আপ, দিস ইজ দ্য ল অফ ডিম্যান্ড। তো আমি আপনাদের সাথে আপনার স্লাইডও শেয়ার করা আছে, ওখানে যদি এটা দেখেন তাহলে জিনিসটা বুঝবেন। দেখেন এখানে আমরা একটা সিডি ডিম্যান্ড করছিলাম যখন প্রাইস অনেক হাই ছিল, প্রাইস লো হয়েছে আমরা চারটা কিন্তু সিডি কিনছি, এরকম দেখাচ্ছে। এরপরে চলে আসি, এবার ধরেন আমিনুলের মনে প্রশ্ন, অভির মনে প্রশ্ন যে কিসের জন্য ম্যাডাম এই যে আদার থিংস রিমেইনিং সেম বললেন, ওই কনস্ট্যান্ট জিনিসগুলো কি আমার এগুলো একটু জানতে হবে, যেটার কারণে ডিম্যান্ড এর প্রাইসের সাথে একটা নেগেটিভ রিলেশনশিপ দেখুন। কিন্তু ম্যাডাম বলে দিচ্ছে দেয়ার আর সাম কনস্ট্যান্ট থিং, তার জন্য আমার আবার ডিম্যান্ড চেঞ্জ হইতে পারে। তো আগে ডিম্যান্ড আসলে কিভাবে চেঞ্জ হয় তারপরে কনস্ট্যান্ট গুলো সম্পর্কে আমি জানবো, কাদেরকে আমি প্রথমে কনস্ট্যান্ট ধরে নিয়েছিলাম। তো আবার একটু রিকোয়েস্ট করবো সবাইকে, এখন এই যে ছবিটা আঁকছি এই ছবিটাও আবার সবাইকে আঁকতে হবে। সো এটার টাইটেল দিব হচ্ছে শিফট ইন ডিম্যান্ড কার্ভ, আমি কি করছি আবার এরকম করে দুটো এক্সিস নিয়েছি, এক্স এক্সিস ওয়াই এক্সিস, তারপরে আমি ডিম্যান্ড কার্ভ এতক্ষণে বুঝে গেলাম। ডিম্যান্ড কার্ভ হচ্ছে ডাউনওয়ার্ড স্লোপিং, নিচের দিকে যাওয়া মানে ইকোনমিক্স এই কার্ভ গুলোকে আমরা বলে থাকি ডাউনওয়ার্ড স্লোপিং। এবং যে ইকোনমিক্স এ যদি এরকম নিচের দিকে যাওয়া কোনো কার্ভ দেখেন তাহলেই বুঝবেন যে এই যে কার্ভটা থাকবো এটা হচ্ছে নেগেটিভ কার্ভ, এবং এর একটা নেগেটিভ রিলেশনশিপ থাকবে উইথ দ্য ভ্যারিয়েবল ইন ওয়াই এক্সিস। যেমন এখানে আমার ভ্যারিয়েবল ওয়াই এক্সিস ছিল হচ্ছে প্রাইস, দ্যাটস ওয়াই দিস ডিম্যান্ড হ্যাজ নেগেটিভ রিলেশনশিপ উইথ প্রাইস। আমি টু ডিফারেন্ট কালার ইউজ করি সো দ্যাট উইল হেল্প, উইল বি ইজি ফর ইউ টু আন্ডারস্ট্যান্ড। তো আমি তিনটা ডিম্যান্ড কার্ভ নিয়েছি প্যারালালি, তারপরে আমি একটা প্রাইস একটা ফিক্সড প্রাইস লেভেল নিলাম, ব্লু কালারটা দিয়ে আমি ফিক্সড প্রাইস লেভেল দেখাচ্ছি। দিস ফিক্সড প্রাইস লেভেল পাসেস দিস থ্রি ডিম্যান্ড কার্ভ এট থ্রি ডিফারেন্ট পয়েন্ট, আমি সেখান থেকে আবার কোয়ান্টিটিটাকে ফাইন্ড আউট করব। ওকে, সো এগেইন ইন ওয়াই এক্সিস উই আর ট্রাইং টু শো দা প্রাইস, and the fixed price rate here, suppose I make the fixed price korechi which is $10, right? My up to me ache that $15 dollar. Suppose the first demand curve is eta naam dilam hocche D1, the second one is D2. Keu ekjon Ibrahim ke phone den, Ibrahim er time chole jacche response korar, ami kintu Ibrahim ke remove kore dibo, একবার রিমুভ করে দিলে উনি কিন্তু ক্লাসে জয়েন করতে পারবে না। কোয়ান্টিটি ডিমান্ড এন্ড আমি আমাদের কোয়ান্টিটি গুলো নিলাম, সাপোজ ইটস 25 এন্ড দ্য নেম অফ দিস ফিগার ইজ যেটা আমরা পড়বো এখন নেক্সট টার্ম, দ্যাট ইজ শিফট ইন ডিম্যান্ড কার্ভ। ওকে, সো সবাই ছবিটা আঁকবেন,
আমিও ড্র করলাম, আমার সাথে আপনাদেরও এটা কিন্তু ড্র করতে হবে। আচ্ছা আমি 2 মিনিট টাইম দিচ্ছি আপনাদের মধ্যে এটা ড্র করুন। রেকর্ডিং তো হচ্ছে তাই তো? ওকে, সো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আমি যে এখন আমরা যেটা দেখব যে why the demand curve shift. So from this figure we can see that there is 3 different demand curve, D1, D2 and D3. Yes, in same thing in y-axis we show, we are trying to show the price and x-axis the quantity demand. But the interesting fact that from the blue straight line we have find out the price rate is fixed here. This fixed price rate, that means $15, the first demand is 25, but the second demand is 50 and the third demand is 75. So what's happening here? Same price to amader demand barar kotha na, same kotha ba komaro kotha na, eta holo keno? It keno holo, eta reason is bare. So eta bare korar age tar age amra ekটু দেখে নেই যে আসলে কখন বুঝবো বাড়ে কখন বুঝবো কমে। So suppose if I move to D1 to D2 or D2 to D3 or any upward position like D1 to D3, whatever it is, ami jokhoni dekhen to upward e jacche, mane upward mane bahire ba etake bole je rightward, downside rightward e jokhon jacchi ami ki dekhte pacchi at the same price like at $15 price the demand increases from 25 to 75, isn't it? Or demand increases to 50 to 75 jekhane jena kon dhan d2 theke d3 te jacche tale ki hocche same price e ki amar 50 to 75 hoye jacche na demand ba we move to d1 to d3 at the same price amar ki hocche 25 to 75 hoye jacche na increase korche na so it's very easy for demand curve when a demand curve move upward abar bolche when a demand curve move upward or rightward মানে ডান সাইডে যখন যাবে which means there is increase বাড়া ঠিক আছে there is increase in demand আমরা যখনই leftward এ মুভ করব তখনই আমরা rightward এ মুভ করব আমরা বুঝব যে এখানে হচ্ছে ডিমান্ডটা বাড়ছে এবারে যদি উল্টা আসি suppose we want to move from D3 to D2 or D2 to D1 or D3 to D1 whatever it is that means when we move to inward mane bhitore or leftward mane bam side e tokhon amra ki dekhte hocche at the same price the demand falls from 75 to 50 or 75 to 25 or 50 to 25 mane eibhabe kome jacche na kono to komche to which means when we move to inward or leftward which means at the same price there is a decrease in demand tale ki bujlam je jodi demand curve draw kori jekhane jodi demand curve amar left side e move kore amar leftward e jay tahole hocche shekhane amar hocche decrease korbe ar jodi rightward e jay mane down side e jodi jay তাহলে সেখানে হচ্ছে ইনক্রিজ করবে আবারো বলছি যদি ডান সাইডে যায় বা আউটওয়ার্ডে যায় ইনক্রিজ যদি লেফট সাইডে যায় বা ইনওয়ার্ডে যায় দ্যাট মিন্স ডিক্রিজ অবশ্যই ছবিটা সবাইকে আঁকতে হবে এবং একে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন কারণ আমি ক্লাস শেষে এটার একটা স্ক্রিনশট আপলোড করতে বলবো মেসেঞ্জার করতে সো এই ছবিটা যদি না একে থাকেন তাহলে অন্তত আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন আচ্ছা ম্যাম নিয়েছেন We have find out there are several reason for shift in demand. There is a mistake demand shift in hobe ekhane shift in demand curve and hobe na ekhane so there are several reason for shift in demand curve and obviously I draw the figure here again but just I don't use any numerical value I just use the random symbol so apnader bojhar shubidhar jonno numerical value use korchen
not a big. So আমরা এখন রিজন গুলো সম্পর্কে দেখব যে কোন কারণে আমার প্রাইস থাকা সত্ত্বেও প্রাইস আমার ঠিকই আছে কিন্তু তারপরেও আমার ডিমান্ডটা বাড়বে বা কমবে সেম প্রাইস আমরা সেটা দেখব সো অ্যাকর্ডিং টু দ্যাট দ্য ফার্স্ট রিজন ইজ ইনকাম সো খাতায় গিয়ে হবে লেকচার প্রথমে আমরা শিফট ইন ডিমান্ড অলরেডি হয়তো লিখেছি লেখার পরে ছবি যেটা আঁকলাম সেই ছবিটাতে আসলো তারপর আমরা রিজন গুলো লেখা শুরু করলো সো ফার্স্ট রিজন হিসেবে আপনি এরকম লেখেন ইনকাম এবং এই রিজনের সাথে অবশ্যই এই যে পাশে যে নর্মাল গুডস লেখা এরকম ছোট্ট একটা বুলেট পয়েন্টে নর্মাল গুডস লেখা লেখার পরে এখন আসেন আগে বুঝি যে আগে ইনকামটা কি এটা বুঝি ইনকাম মানে কি ইনকাম মানে আপনি যে আর্ন করছেন সেটা একটু না সো ইনকাম আচ্ছা এবার আসি তো ধরেন এখানে একটু এক্সাম্পল দিই কাকে দিয়ে দিব সাকিবকে দিয়ে দিচ্ছি তো ধরেন সাকিবের মান্থলি ইনকাম 10,000 টাকা তো সাকিবের মান্থলি ইনকাম যদি 10,000 টাকা হয় এই টাকায় ধরেন তাকে ফ্যামিলিও মেইনটেইন করতে হয় ইউনিভার্সিটি তো বাসতে হয় তাহলে সাকিব কি করবে সাকিব যেটা করবে সেটা হচ্ছে গিয়ে ধরেন ইউনিভার্সিটি বাসা থেকে যখন ইউনিভার্সিটিতে ক্লাস করতে আসবে হি উইল ইউজ রিক্সা ঠিক আছে ইনকাম যেহেতু কম উনি রিক্সা করে ইউনিভার্সিটি আসবে ক্লাস ক্লাস করে আর চলে যাবে কোনো হ্যাং আউটও যাবে না কোনো রেস্টুরেন্টে যাবে না যেহেতু ইনকাম কম এবার ধরেন সাকিব ইনভেস্ট করেছিল কোথাও সেখান থেকে তার ইনকাম বেড়ে গেল সাকিবের ইনকাম হয়ে গেল হচ্ছে গিয়ে 10,000 to 1,00,000 টাকা দেখবেন তখন এই সাকিবই আর কি রিক্সা করে আসবে তখন সাকিব নো মাই গড রিক্সা করে আসলে গায়ে ধুলো লাগে চুলগুলা জেল লাগায় চুলগুলা নষ্ট হয়ে যায় তো গরম লাগে এসি নাই তো আমি কি করব আমি হচ্ছে কি এখন থেকে উবারে করে আসবো সো দেখবেন এই সাকিবের ইনকাম যদি 10,000 থেকে 1,00,000 টাকা হয়ে যায় হি উইল ইউজ উবার ইনস্টেড অফ রিক্সা রাইড ওকে আফটার দ্যাট ধরলাম সাকিবের ইনকাম আরো বেড়ে গেল 20,00,000 টাকা পার মান্থ হয়ে গেল এবার আসি এবার সাকিব কি করে আসবে এবার কি সাকিব উবারে করে আসবে ইউনিভার্সিটি সাকিব এখন চিন্তা করে আমি নিজেই তো চাইলে একটা উবার কিনে ফেলতে পারি একটা কার কি পারচেস করতে হ্যাঁ একটা গাড়ি কিনে ফেলতে পারি তো নাও হি উইল পারচেস এ কার অ্যান্ড হি উইল কাম টু ইউনিভার্সিটি অন হিজ ওন কার সো এখান থেকে আসলে আমরা কি বুঝলাম এখান থেকে আসলে বুঝলাম এটা খুব স্বাভাবিক না ওয়েন আওয়ার ইনকাম ইনক্রিজেস ইটস নর্মাল দ্যাট ইজ আওয়ার ডিমান্ড অলসো ইনক্রিজ অ্যান্ড ওয়েন আওয়ার ইনকাম ফলস আওয়ার ডিমান্ড উইল ফলস টু তো আপনি নিজের কথা চিন্তা করেন তো যখন আপনি ছোট ছিলেন মানে আমাদের পকেট মানি কম ছিল আপনার তখন আপনি একটা নর্মাল নোকিয়ার বাটন ফোন প্যাডি খুশি হতেন আমাদের সবারই মনে হয় জীবন শুরুই হয়েছে এরকম নোকিয়ার একটা বাটন ফোন দিয়ে বা নর্মাল একটা কোম্পানির বাটন ফোন দিয়ে তারপরে দেখেন তো যখন বড় হতে শুরু করলেন আপনার পকেট মানি বাড়া শুরু করলো আপনার কি আর ওই বাটন ফোনে কাজ চলেছে নতুন নতুন স্মার্টফোনের প্রতি ইন্টারেস্ট দিচ্ছেন এবং এখন দেখেন আপনি হয়তো সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যে স্মার্টফোনটা আছেন সেটা ইউজ করছেন এটা কেন হচ্ছে বিকজ বয়সের সাথে সাথে আপনার ইনকাম বাড়ছে হয়তো আপনার ইনকাম না হোক আপনাকে যে আপনার জন্য যে স্পেন্ডটা করা আপনার ব্যালেন্স সেটা বাড়ছে সো আপনি কিন্তু সেলফোনও চেঞ্জ করছেন এবং আরো আসে আপনি যখন আরো রিচ হবেন মানে আমি বলতে আসি আপনি যখন নিজে ক্যারিয়ার স্টার্ট আপ করবেন আর আদার্স ওখানে যাবেন তখন দেখা যাবে যে আপনি হয়তো আরো লেটেস্ট তখন আপনি হয়তো আইফোন এখন এফোর্ড করতে পারছেন তখন আপনি আইফোনে চলে যাবেন সো ইট ইজ ন্যাচারাল যে ওয়েন আওয়ার ইনকাম ইনক্রিজেস we use whatever the prices we demand for more goods and services ami amar kotha jemon boli ami jokhon student chilam I always use public transport nowadays mane ami jokhon career startup korlam ami public transport hotat kore dekhtam amar public transport e utte bhalo lage na ami use kora shuru korlam tokhon cng then ami jokhon aro bhalo job pelam amar jeta holo je ami ar cng use korte pari na আমার কেমন মানে কেমন ইগোতে লাগে যে আমি সিএনজি করে যাব এটা কেমন দেখায় এখন কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম টাইম গাড়ি করে আর এই যে করোনার মধ্যে তো গাড়ি ছাড়া কোনো কথাই নেই কোনো ভাবে পাবলিক ট্রান্সপোর্ট উঠে যাবে না মাথার মধ্যে এই জিনিসটা সেট হয়ে গেছে তো আমি বলতে চাচ্ছি না যে ইট ডাজন্ট মিন দ্যাট পাবলিক ট্রান্সপোর্ট বিকাম এক্সপেন্সিভ ইট মিন্স মাই ইনকাম ইনক্রিজেস আগে ওই স্টুডেন্ট যখন ছিলাম তখন টিউশনে করা যে ইনকাম ছিল তার থেকে এখন আমার ইনকাম বেড়ে গেছে তার জন্য ডিমান্ড ইনক্রিজ ন্যাচারাল থিং যে আমার ইনকাম যখন বাড়বে আমার ডিমান্ডও বাড়বে এটাই হওয়া উচিত বাট দ্যাট ইজ এ প্রবলেম হোয়াট ইজ দ্যাট
according to income, goods are actually two types. এটাই আমি এখানে লিখেছি. One is normal goods, another one is inferior goods. So দেখি তো আসলে কি হয়? Normal goods এ বলে দিচ্ছে ও normal ওর মধ্যে কোনো ঝামেলা নেই. So yes, there are some goods for which purposes, when your income increases, here I means income. Economics এ I দিয়ে সাধারণত income বোঝায়. So when your income increases, D means demand here, demand for those goods also increase. And when your income decreases, demand for those goods also decreases. It is the natural হওয়ার কথা না কি ধরনের কিছু goods আছে সেটা হয়। যেমন আমরা প্রথমে সাকিবকে দিয়ে example দিয়েছি, ওকে দিয়ে বলি, ওই যে বললাম ওর demand for Uber rides, that's a normal good. সাকিবের income বেশি বাড়লে তাকে বেশি বেশি উবার ইউজ করবে, সাকিবের ইনকাম কমে গেলে ও আর উবার ইউজ করবে না। পরে চিন্তা করেন যে সাকিবের ইনকাম যদি এখন মাসে 20 লাখ টাকা থেকে হঠাৎ করে ধাপ করে নেবে 20,000 টাকা হয়ে যায়, ওকে উবারে করে আসবে? আসবে না, ও কিন্তু তখন নর্মাল অন্য কিছু ইউজ করবে। সো দিস ইজ নর্মাল গুডস। আবার ধরেন সাকিবের যখন ইনকাম ওরকম বেড়ে গেল, সে প্রতিদিন রেডিসনে যেত ডিনার করতে, এখন যদি ওনার ইনকাম কমে যায় উনি কি রেডিসনে যাবে ডিনার করতে? আপনি কিন্তু অন্য ওই ধরনের এক্সপেন্সিভ আমি ইব্রাহিমকে হচ্ছে গিয়ে রিমুভ করে দিলাম যেহেতু হি ইজ নট ইন মাই ক্লাস, এন্ড সে এতক্ষণ পর্যন্ত কোনো রেসপন্স করেনি, আমি ওকে রিমুভ করলাম। ওকে, সো আমি তারপরে যেটা দেখতে পেলাম যে ধরেন কাকে এক্সাম্পল দিব, নতুন কাকে দিয়ে এক্সাম্পল দিই, সাপোজ কৌশিক। এখন ধরলাম যে কৌশিক খুব হার্ড ওয়ার্কিং, সো সে এখনই অলরেডি মাসে 20,000 আর্ন করে, হঠাৎ করে হচ্ছে গিয়ে তার মনে হলো যে আমাকে আরো বেশি আর্ন করতে, তো সে ইনভেস্টমেন্ট শুরু করে। ধরেন একটা গার্মেন্টস ইনভেস্টমেন্ট করলো, তার মান্থলি ইনকাম প্রথমে 20 থেকে 1 lakh হয়ে গেল, পরবর্তীতে 1 lakh থেকে 10 lakh টাকা হয়ে গেল, এরকম আমরা ধরি। সো ধরেন যখন কৌশিক হচ্ছে গিয়ে 20,000 টাকা ইনকাম করতো, তখন একদিন ধরেন ওর জুস খেতে ইচ্ছা হয়েছে, ম্যাঙ্গো জুস। সো কি করবে, 20,000 টাকা ইনকাম, এটা তো খুব বেশি না, এই টাকা তার ফ্যামিলিও চালাতে হয়, ইউনিভার্সিটি স্যালারি দিতে হয়, তারপরে হচ্ছে গিয়ে আপনার বাসা ভাড়া দিতে হচ্ছে, অনেক কিছু আছে। কি করবে, ও বাসা থেকে বের হবে, হেঁটে হেঁটে 10 নম্বর যাবে, যে দোকানদারের সাথে মুলামুলি ঝুলাঝুলি করে আম কিনবে, আম কিনে সে আম নিয়ে বাসায় আসবে, ধুবে, ছুলবে, ব্লেন্ডারে দিবে, ব্লেন্ড করে জুস বানায় খাবে, এটাই স্বাভাবিক। এবার আসি সেম কৌশিকের ইনকাম বেড়ে কত হয়ে গেল, 1 lakh টাকা। যখনই কৌশিকের ইনকাম বেড়ে 1 lakh টাকা হয়ে যাবে, কৌশিক চিন্তা করবে, আরে ভাই আমি 1 lakh টাকা ইনকাম করি, আমি এখন 10 নম্বরে ফল পট্টিতে যাবো, আবার যে দোকানদারের সাথে মুলামুলি করবো, তারপরে আবার সে আমাকে বই আম কিনে নিয়ে আসবো, ধুইবো, কাটবো, ছিলবো, ব্লেন্ডার দেবো, কিন্তু অনেক কষ্ট। তার থেকে কাজ করে বাসার কাছে স্বপ্ন আছে, ওখানে ফ্রেশ জুস পাওয়া যায়, একটু দাম বেশি পড়লো কিন্তু কিনে ফেলবে, তখন সে কি করবে, তখন কিন্তু আর সে আম খেতে যাবে না, সে স্বপ্নে যাবে বা কোনো একটা সুপার শপে যে রেডিমেড যে ম্যাঙ্গোস পাওয়া যাচ্ছে, ম্যাঙ্গো জুস পাওয়া যাচ্ছে, সেটা কিনে খেয়ে ফেলবে। এবার সেম কৌশিকের স্যালারি বেড়ে কত হয়ে গেল, মান্থলি ইনকাম বেড়ে যেটা বলেছিলাম 10 lakh টাকা হয়ে গেল। এবার কৌশিক কি করবে, কৌশিক কি আসে না চলে গেছে, কৌশিক কি গায়েব হয়ে গেছে ক্লাস থেকে? তার নাম পাবজি তে ঢুকছে, পাবজিতে ঢুকে বসে আছে, বুঝলাম।
খাবে, কিন্তু কি করবে কৌশিক এবার বলবে যে আমি 10 লাখ টাকা পার মান্থ ইনকাম করি, আমি কি স্বপ্নে যে ওই বাংলাদেশের ফুটো টুটো খেতে পারি দেখে, সেগুলোর মধ্যে আমনা দিয়ে দেয় মিষ্টি কুমড়া, আমি কি করব আমি USA থেকে সুগার ফ্রি লেস ক্যালোরি যুক্ত ইম্পোর্টেড অরিজিনাল পাল্পের ম্যাঙ্গো জুস নিয়ে আসবো, সেইটা খাবো। দেখবেন কৌশিক এই কাছে ওরা কিন্তু আসলে ম্যাঙ্গো জুস খাওয়া নিয়ে কথা, ইম্পোর্টেড সুগার ফ্রি বা পাল্প ফ্রি এগুলো তো দরকার ছিল না, কিন্তু যখন ইনকাম বাড়ছে এই ধরনের লাক্স এই ধরনের যে বেসিক নিডস ছিল সেখান থেকে সে লাক্সারি প্রোডাক্টের দিকে মুভ করছে। তো ইয়েস দেয়ার আর সাম গুডস হুইচ কল ইনফেরিয়ার গুডস ফর দ্যাট পারপাসেস ওয়েন আওয়ার ইনকাম ইনক্রিজেস আওয়ার ডিমান্ড ফর দিস টাইপ অফ গুডস ডাউন। আপনি বলুন এরকম হয়? হ্যাঁ। And when our income decreases, our demand for this kind of goods increases. Yes, it's happening. I mean, I'll give you an example. Oi je Sakib er kotha bolchilam, Sakib's demand for rickshaw ride, it's an inferior good. Karon ki? Karon dekhen Sakib jokhon boro lok hoye gelo, mane income barlo, uni ki rickshaw e uthe? Uthe na kintu, onar demand rickshaw ride er proti kome gelo. Kintu jokhon uni আগের অবস্থায় ফিরে আসলো, ইনকাম কমে গেল, তখন কিন্তু উনি রিকশা করে চলছে। ঠিক একইভাবে কৌশিকের ডিমান্ড ফর ম্যাঙ্গোস, ইটস অ্যান ইনফেরিয়র গুড, আম খেলেই তো হইল, আমার তো দরকার নেই ইম্পোর্টেড ম্যাঙ্গোস, কিন্তু না এটা ইনফেরিয়র গুড। এই কারণে যেটা হলো যে যখন ওনার ইনকাম বাড়লো ওনার কিন্তু ডিমান্ড ফর ম্যাঙ্গোস ডাউন, বাট ওয়েন হিজ ইনকাম ফলস হিজ ডিমান্ড ফর ম্যাঙ্গোস আপ। এইভাবে দেখেন যে কোনো বেসিক নিডস, আমার বেসিক নিডস এর কথা সেটা এক্সাম্পল হিসেবে দেখে রাখেন, ইনফেরিয়র গুডস আর বেসিক নিডস, যে কোনো ধরনের বেসিক নিডস অ্যাকচুয়ালি ইনফেরিয়র গুডস। আরো আসি, আমরা মোটা চাল দেখি না অনেকে, মোটা চাল কিন্তু ইনফেরিয়র গুড। আপনার যখন ইনকাম কম থাকবে আপনি মোটা চাল খাবেন, ইনকাম একটু বাড়ুক আপনি আর মোটা চাল খাবেন, আপনি তখন মিনিকেট বা নাজির শাইলের দিকে চলে যাবেন। আর একটু ইনকাম বাড়ুক তখন আপনি বাংলাদেশি চালই খাবেন না, কাটলে আমেরিকা USA থেকে মানে UK USA থেকে চাল কিনে নিয়ে এসে খাবেন। এটাই হচ্ছে ইনফেরিয়র গুডস। ওই যে মোটা চালের কথা বলে, মোটা চাল হচ্ছে ইনফেরিয়র। এখন আসে একটা গুড, আসলে ইনফেরিয়র গুডস না নর্মাল গুডস, বা একটা সার্ভিস ইনফেরিয়র না নর্মাল, সেটা কিভাবে বুঝবো? গুডটা দেখে চিন্তা করবো যে ইনকাম বাড়ার সাথে সাথে আমরা এটাকে কিভাবে ইউজ করি। Basically, মনে রাখা সহজ উপায় হচ্ছে all kind of basic needs are inferior goods and all kind of luxury product is normal good. যেমন এডুকেশন, এটা কিন্তু ইনফেরিয়র, এটা নর্মাল গুডস এর মধ্যে পড়ে না। এডুকেশন আমাদের বেসিক নিডস, আমরা যত হচ্ছে কম ইনকাম থাকি তখন আমরা কিন্তু এডুকেটেড হওয়ার চেষ্টা করি, বেশি ইনকাম থাকলে পড়াশোনা পাত্তাও দেখি না। কিন্তু ধরেন থাইল্যান্ডে মেডিকেল ট্রিপ, মেডিকেল সার্ভিস ইজ এ ইনফেরিয়র গুড, বাট থাইল্যান্ডের মেডিকেল ট্রিপটা হচ্ছে নর্মাল গুডস, বিকজ আপনার যখন বেশি টাকা হবে তখন আপনি থাইল্যান্ডে মেডিকেল মেডিকেল সার্ভিস যেটা সেটা নিতে যাবেন। আপনার যখন ইনকাম কম থাকে আপনি কখনই থাইল্যান্ডে যেয়ে মেডিকেল সার্ভিস নেবেন না। সো দ্যাট ইজ ইনফেরিয়র। আমি কি ক্লিয়ার করতে পেরেছি? সো অ্যাকর্ডিং টু ইনকাম কিভাবে আমরা দুটো গুডস কে ক্লাসিফাই করলাম? আচ্ছা, এখান থেকে আমি প্রশ্ন করি নরমালি, যে হোয়াট ইজ ইনফেরিয়র গুড বা হোয়াট ইজ নর্মাল গুড, আপনি ডেফিনেশন কিভাবে দেবেন? যা লিখে আমি এখান থেকে নিজে নিজেই লিখতে পারেন, লিখতে পারেন যে নর্মাল গুড মিন্স ডিম্যান্ড ফর দিস কাইন্ড অফ গুড উইল ফল ওয়েন ইনকাম ইনকাম ফলস, হ্যাঁ ইনকাম ফলস, অর ডিম্যান্ড ফর দিস কাইন্ড অফ গুডস উইল ইনক্রিজ ওয়েন ইনকাম ইনক্রিজেস, এইভাবে বলবেন। আবার ইনফেরিয়র গুডস যদি হয় তাহলে বলবেন যে ধরেন আমি হয়তো রিয়েল লাইফ এক্সাম্পল চাই, তখন রিয়েল লাইফ এক্সাম্পল নিজের কথাই বলতে পারেন যে মাই ডিম্যান্ড ফর র রাইস অর লো কোয়ালিটি রাইস দিস ইনফেরিয়ার গুডস, বাট ওয়েন মাই ইনকাম ইনক্রিজেস আই ডিম্যান্ড লেস লো কোয়ালিটি রাইস, বাট ওয়েন মাই ইনকাম ডিক্রিজেস আই ডিম্যান্ড মোর লো কোয়ালিটি রাইস, দ্যাটস ইট। সো এইভাবে কিন্তু আমরা চাইলে এক্সাম্পল গুলো দিতে পারি। এবার চলছে সেকেন্ড অপশন, তাহলে সেকেন্ড পয়েন্ট এখন রেখি, প্রাইস অফ দ্য রিলেটেড প্রোডাক্ট। এটা খুব মজার, আমি বলবো এটা খুব মজার, পরেই মজা পাবেন, মানে আমি যখন পড়াবো। সো প্রাইস অফ দ্য রিলেটেড প্রোডাক্ট লিখে নিচে সাবস্টিটিউট লিখেন, আমি সাবস্টিটিউট এর ডেফিনিশন দিব, মানে ডেফিনিশনটা বইয়ে নাই। প্রাইস অফ
সাথে রিলেটেড প্রোডাক্ট লিখে প্রথমে লিখবেন হচ্ছে সাবস্টিটিউট সাবস্টিটিউট লিখে লেখেন ডেফিনিশনটা লেখেন লেখেন সাবস্টিটিউট আর দোজ কাইন্ড অফ গুডস সাবস্টিটিউট আর দোজ কাইন্ড অফ গুডস Substitute are those kind of goods which have substitute are those kind of goods which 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 have same utility. Substitute are those kind of goods which have same utility. Substitute are those kind of goods which have same utility. For example, tea and coffee. For example, tea and coffee. Pepsi, Coca-Cola, pen, pencil. Can you understand? Tea and coffee. পেপসি কোকা কোলা পেন পেন্সিল এগুলো হচ্ছে আপনার সাবস্টিটিউট সো এখানে আসলে আমি কি বলছিলাম এখানে বললাম যে সাবস্টিটিউট হচ্ছে এমন ধরনের গুডস যাদের সেম ইউটিলিটি আছে মানে ইউটিলিটি লেভেলটা তাদের হচ্ছে গিয়ে সেম ইউটিলিটিটা কি ইউটিলিটি হচ্ছে স্যাটিসফ্যাকশন মানে আপনি একটা সরি ইউটিলিটি হচ্ছে স্যাটিসফ্যাকশন মানে আপনি একটা প্রোডাক্ট কনজিউম করছেন এখান থেকে আপনি যে স্যাটিসফ্যাকশনটা পাচ্ছেন এটাকে আমি হচ্ছে গিয়ে বলছি যে ইউটিলিটি সো সাবস্টিটিউট গুডস এর ক্ষেত্রে এমন হবে যে আপনি এইগুলো এই গুডস গুলো যখন কনজিউম করবেন আপনি দেখবেন যে ইউ আর গেটিং দ্য সেম লেভেল অফ ইউটিলিটি আপনি একই রকম ইউটিলিটি পাচ্ছেন দেখেন টি আমাদের ক্যাফেইন দেয় কফিও কিন্তু আমাদের ক্যাফেইন দেয় সো টি অ্যান্ড কফি কিন্তু অলমোস্ট সেম পেপসি কোকা কোলার মধ্যে তেমন কিন্তু আমরা কোনো ডিফারেন্স খুঁজে পাই না পেপসি কোকা কোলা আমি দেখি যে জিনিসগুলো সেমই হচ্ছে যে আমাদের আমরা একই ধরনের হচ্ছে গিয়ে ইয়া পাচ্ছি ওটাকে কি বলে একই ধরনের বেনিফিটস পাচ্ছি এখানে কিন্তু ওরকম কোনো ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি না সো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার যে এরকম কিছু গুডস আছে যারা কিনা একই রকম হবে বা বেনিফিটস গুলো আমরা একই রকম পাবো সেগুলোকে আমরা বলে থাকছি হচ্ছে গিয়ে সাবস্টিটিউট এবার আসে কাকে দিয়ে এক্সাম্পল দিব ভলেন্টারি কেউ বলেন আচ্ছা নুসরাতকে দিয়ে সাপোজ ধরেন নুসরাত খুবই জনদরদি তো উনি যেটা করেন সেটা হচ্ছে কি প্রতিদিন ফ্রেন্ডদেরকে চা খাওয়ায় ওই যে আমাদের ইউনিভার্সিটির সামনে ওই যে একটা প্লেস আছে ওখানে নিয়ে চা খাওয়াচ্ছে কারণ কি কারণ হচ্ছে গিয়ে চায়ের প্রাইস খুব কম পাঁচ টাকা পার কাপ সো এটা ওর জন্য কোনো ব্যাপার না পাঁচ টাকা সবাইকে চা খাওয়াতে ওর কোনো সমস্যা নয় তো সবাইকে এরকম চা খাওয়াচ্ছে এখন হঠাৎ করে চায়ের দাম বেড়ে গেল বেড়ে হচ্ছে পাঁচ টাকা থেকে হয়ে গেল পঞ্চাশ টাকা তাহলে কিন্তু সেম দোকানে কফিও পাওয়া যায় উনি দেখলো যে কফির দাম আগে দশ টাকা ছিল এখনো দশ টাকায় আছে তাহলে উনি কি সবাইকে চা খাওয়াবে পঞ্চাশ টাকা দিয়ে নাকি কফি খাওয়ানোর কথা চিন্তা করবে কফি ম্যাম কফি খাওয়ানোর কথা চিন্তা করবে খুব সিম্পল তো এরকমই হয় দেখা যায় সাবস্টিটিউট গুডস গুলোতে একটা আর একটা পরিপূরক মানে অল্টারনেটিভ তো দেখা যায় যে একটার প্রাইস যদি বেড়ে যায় তখন আমরা অল্টারনেটিভ প্রোডাক্টটা বেশি কনজিউম করি তো দ্যাট যখন হচ্ছে কি প্রায় প্রাইস বেড়ে যায় আমরা কি করি কফি বেশি কি করবো ডিমান্ড করবো উল্টা যদি হয় কফির দাম যদি বাড়ে আমরা কিন্তু চা বেশি ডিমান্ড করবো ফর এক্সাম্পল বাংলাদেশে কিন্তু আমরা চা বেশি ডিমান্ড করি কেন বলেন তো কারণ আমাদের দেশে কফির প্রাইস কম্পারেটিভলি কি হাই না যারা কফি কনজিউম করেন তাদের তো জানার কথা কফির কিন্তু দাম কম্পারেটিভলি ভালোই বেশি কফি মেক করতে আপনার বেশ ভালো অ্যামাউন্ট সুগার অ্যান্ড মিল্ক লাগে সেই তুলনায় কিন্তু চায়ের প্রাইসটা কম অ্যান্ড হচ্ছে কি মিল্ক অ্যান্ড সুগারও কম লাগে সো আমরা কিন্তু ম্যাক্সিমাম চা কনজিউম করি তাহলে সাবস্টিটিউট গুডস এর তাহলে ডিমান্ডটা কিভাবে চেঞ্জ হবে সেটা এখন দেখি সো ফর সাবস্টিটিউট গুডস যেমন আমি এখানে পিসি লিখছি পিসি বলতে আমরা প্রাইস অফ কফি বুঝাচ্ছি সো প্রাইস অফ কফি বুঝাচ্ছি পিসি দিয়ে সো যখন প্রাইস অফ কফি আপ মানে বেড়ে গেল তখন আমরা কি করলাম ডিমান্ড ফর টি সো ডিটি দিয়ে বুঝে
সো আমার যখন কফির দাম বেড়ে গেল আমি তখন বেশি ডিমান্ড করব সো ডিমান্ড ফর টি কি হলো আপ হয়ে গেল বেড়ে গেল এখন যদি উল্টা চিন্তা করি প্রাইস অফ কফি যদি কমে কফির দাম এবার ধরেন 10 টাকা থেকে কমে হয়ে গেল 5 টাকা তাহলে কি আমি প্রাইস অফ কফি যদি কমে যায় তাহলে আমরা কি বেশি বেশি করে কফি খাবো না তখন কি আবার চা কনজিউম করব তো প্রাইস অফ কফি যদি ডাউন হয়ে যায় তখন কিন্তু আমরা টি এর যে ডিমান্ড ছিল চায়ের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডটা কিন্তু আমাদের ফল করবে সো আমার যেটা হবে যে ডিমান্ড ফর টি উইল ডাউন টু এটা একটু লিখে রাখতে হবে তাহলে আপনাদের মনে থাকবে ফর সেম রিজন দেখবেন যে পেপসি আর কোকা কোলার দাম কিন্তু একই থাকে কোম্পানি ডিফারেন্ট কখনোই দেখবেন ওদের প্রাইস এর মধ্যে ডিফারেন্স নেই কারণ পেপসির যে ওনার সেও জানে যে পেপসির দাম যদি ধরেন সাপোজ 40 টাকা হয় এখন যদি কোকা কোলার দাম 35 করে দেয় তাহলে সবাই কোকা কোলা খাবে কেউ পেপসি খাবে না আবার যদি কোকা কোলাও জানে যে পেপসির দাম যদি 40 টাকা হয় যদি 45 চার্জ করে কেউ কোকা কোলা খাবে না সবাই হচ্ছে পেপসি খাবে তো এই কারণে ওরা যেটা করে ওরা কিন্তু সেম সাবস্টিটিউট গুডস এর ক্ষেত্রে আপনারা দেখবেন যে সেম প্রাইস সবসময় ক্লেম করা হয় যাতে ডিমান্ডটা কোনোভাবে আপনার কমে না যায় এবার আসি কমপ্লিমেন্টারি গুডস সো নেক্সট পয়েন্টটা দেন হচ্ছে কমপ্লিমেন্ট COMPLEMENTS compliments eta definition ta dicchi acha compliments likhlen likhar pore ekhane lekhen je compliments ta ashle ki seta te jai age definition ta likhen lekhen compliments are those kind of goods compliments are those kind of goods which consume together compliments are those kind of goods compliments are those kind of goods compliments are those kind of goods which consume compliments are those kind of goods which consume together compliments are those kind of goods which consume together so amra tale complementary goods hishebe jader ke pelam tara emon je era hocche giye ekshathe amra consume kori ekshathe dujon ke ekotre amra hocche giye consume korte parbo tadeke amra complementary goods bolchi example hishebe lekhen hocche pen and paper pen and paper tarpor lekhen sugar tea tea mane cha চা চিনি তারপরে লেখেন হচ্ছে পেয়ার অফ শুজ সো আসি কমপ্লিমেন্টারি গুডস তাহলে বুঝাই গেলাম যে এমন জিনিস যেটা একটা ছাড়া একটা ইউজ করতে পারি না যেমন কলম নেই দরকার আছে খাতা বা কলম আছে খাতা নেই দরকার আছে কলমের ব্যাগ পাটি জুতা না থাকলে আমরা জুতো পড়তে পারি বা টি শার্ট অ্যান্ড প্যান্ট একটা ছাড়া একটা কোনো দরকার নেই তারপরে ধরেন হচ্ছে গিয়ে আমরা ধরে নিচ্ছি আমরা সবাই মিল্ক আমরা সুইট টি খাই তো আমরা যদি চিনি না থাকে আমরা চা খেতে পারবো নাকি অনেক কিছু গুডস আছে যেগুলো আমরা একসাথে কনজিউম করি একটা ছাড়া আর একটাকে কনজিউম করা যায় না দে আর কমপ্লিমেন্টারি গুডস ফর এক্সাম্পল আমরা দেখি এখন ধরেন যে চায়ের কেজি এখন ধরেন 100 টাকা ধরতেছে ধরলাম এত কম না চায়ের কেজি তো ধরলাম চায়ের কেজি 100 টাকা একশো টাকা কেজির চা হঠাৎ করে যদি 1000 টাকা হয়ে যায় আপনি কি চা খাবেন না ম্যাম নো ম্যাম আচ্ছা খেতেও পারেন ধরলেন যে হ্যাঁ খাবেন কিন্তু আগে থেকে কম খাবেন না দিনে পাঁচ কাপ চা খেতেন এখন হয়তো এক কাপ খাবেন ততটুকু না খেলে না তো এটাই খুব স্বাভাবিক যখন চায়ের দাম বেড়ে যাবে আমরা চা কম খাবো বা খাওয়া বন্ধ করে দিব আমি যদি চাই না খাই তাহলে চিনি কি আমাদের ইউজ হবে No, ma'am. So the demand for ki hobe sugar will fall. So complementary goods er khetre ki hoy? Je suppose dharen price of tea. Tea ti diye ami price of tea bujhachi. So if price of tea up, chaer dam bere gelo, tale amra ki korbo? Amra cha kom khabo. Tar mane demand for sugar amar jeta chilo. Je amra je sugar consume korchhi, seta ki amar যেহেতু আমার চায়ের দাম বেড়ে গেছে তাহলে আমরা কি চা কম খাই দেবো চা কম খাওয়া মানে কিন্তু আমরা সুগারের যে ডিমান্ড ছিল
সেটা কিন্তু কমে ডাউন হয়ে যাবে ডাউন হয়ে যাবে উল্টা আসি আপনি যদি বলেন যে না ম্যাডাম চায়ের দাম যদি কমে যায় তো আপু কথা চিনির ডিমান্ডও বেড়ে যাবে সো এই কারণে দেখবেন এইবার আসি কমপ্লিমেন্টারি গুডস দিয়ে একটা এক্সাম্পল আমাদের বাঙালিদের তো আমরা খারাপ এখন পেঁয়াজের দাম বেড়ে গেছিল তাহলে কি নোটিস করছেন সাথে সাথে রসুনের দামও বেড়েছিল পেঁয়াজের সাথে রসুনটা কম মানে কম্পারেটিভলি কমপ্লিমেন্টারি গুডস হ্যাঁ তো দেখা যাচ্ছিল যে আমি যখন হচ্ছে পেঁয়াজ মানে পেঁয়াজটা যখন আমি হচ্ছে কিনবো পেঁয়াজ যখন আমি কিনতে পারতেছি না তাহলে পেঁয়াজের ডিমান্ড কমাই দিছি তাহলে তো রসুনও কিনবো না তাহলে রসুনটা দোকানদারদের সার্ভাইভ করতো এই জন্য ওদের প্রাইস বাড়াই দিচ্ছে লোকাল সোপ ছিল যেগুলো পানিতে গলে যেত ওই সময় দেখবেন যে আমরা কিন্তু সোপকেস কিনতে পেতাম সোপকেস কিনতে পাওয়া যেত এখন দেখবেন আমাদের দেশে কিন্তু এই লোকাল সোপ গুলো ওইভাবে আমরা ইউজই নেই আমরা ওগুলো ইউজই করি দেখবেন ওই সোপ কেসের এখন আর কোনো চল নাই এটাই হয় দেখা যায় যে ওই লোকাল সোপ গুলো যেহেতু ডিমান্ড নেই এর সাথে কমপ্লিমেন্টারি গুডস হিসাবে সোপ কেসের কোনো ডিমান্ড নেই সো এগুলো আউট অফ মার্কেট হয়ে গেছে সো একটা প্রোডাক্ট যখন আমরা ডিমান্ড চিন্তা করব প্রাইস ছাড়াও এর রিলেটেড প্রোডাক্ট গুলো অর্থাৎ কমপ্লিমেন্টারি গুডস এবং সাবস্টিটিউট গুডস এর প্রাইস কি সেটার উপরও এই প্রোডাক্টের ডিমান্ড ডিপেন্ড করে এবং কোনো কারণে যদি ধরেন সাবস্টিটিউট গুডস এর দাম বেড়ে যায় তাহলে ওই প্রোডাক্টের ডিমান্ড বাড়বে অর্থাৎ ডিমান্ড কার্ভ উইল শিফট আপওয়ার্ড আর যদি কোনো কারণে সাবস্টিটিউট গুডস এর প্রাইস কমে যায় তখন ওই প্রোডাক্টের ডিমান্ড কমে যাবে সো দা ডিমান্ড কার্ভ উইল শিফট ডাউনওয়ার্ড এভাবে আসে এবার আসি আমাকে ধরেন কে বলবে অপোজিশনে যাবে কে ধরেন আমার সাথে সাকিব বা সাকিব না মাহিম বললো ম্যাডাম আমি আপনার সাথে এগ্রি করি না আমি আপনার সাথে ডিসএগ্রি করি আমি চায়ের দাম যদি 1000 টাকা কেজি হয় আমি চা খাবো বলবো হ্যাঁ এটাও হইতে পারে এটার ব্যাখ্যা আমি দিতে পারবো কিভাবে ইট গোস ফ্রম দ্য টেস্ট এন্ড ফ্যাশন অপশন ইয়েস আমাদের কিছু টেস্ট থাকে না আমাদের কিছু হ্যাবিট থাকে যে হ্যাবিট আমরা চাইলেও চেঞ্জ করতে পারি না সো প্রাইস যতই বাড়ুক আমরা এই প্রোডাক্ট কনজিউম করবো যেমন আমার ক্ষেত্রে আমি বলতে পারি আমি টি লাভার সো কফির দাম যতই কমে যাক আমি কিন্তু কফিতে সুইচ করবো না আমি টি কনজিউমই করবো হ্যাঁ হয়তো টি একটু কম কনজিউম করবো কিন্তু আমি কিন্তু টি কনজিউম করবো এরকম অনেক সময় দেখা যায় যে আমাদের ডিমান্ডটা টেস্ট অ্যান্ড ফ্যাশনের উপরও ডিপেন্ড করে সো আমার যে টেস্ট সেই ওয়াইজ কিন্তু আমি প্রোডাক্টের ডিমান্ড বাড়াই দিই ফ্যাশন বলতে কি বোঝাচ্ছে যেমন ধরেন এখন তো হচ্ছে লং ড্রেসের জন্য এখন যদি ধরেন শর্ট যে ড্রেসগুলো আমরা ছোটবেলায় শর্ট ড্রেসগুলো পরতাম সো ওই ধরনের ড্রেসের যদি এখন ট্রেন্ড আসে আমরা তো ওগুলো কিনবো মানে ওগুলো যদি এখন বাজারে খুব অল্প দামেও পাওয়া যায় আমরা কিন্তু কিনবো না কারণ এখনকার ট্রেন্ডই হচ্ছে লং ড্রেস পরা সো আমি কিন্তু কোন শর্ট ড্রেস পারচেস করতে যাবো না সো এই যে ডিমান্ডটা বলছে এটা হচ্ছে গিয়ে আপনার আপনার টেস্ট অ্যান্ড ফ্যাশন দিয়ে যাচ্ছে যে যে শর্ট কামিজের যে ডিমান্ড এখন কম এটাই হচ্ছে টেস্ট অ্যান্ড ফ্যাশনের যে এখনকার ফ্যাশনই হচ্ছে লং ড্রেস এই জন্য আমরা ওই ধরনের আচ্ছা তারপরে আসেন দেখেন ফোর্থ পয়েন্টটা কি লেখা এক্সপেকটেশন ফোর্থ পয়েন্টটা যেটা এখানে দেখতে পাচ্ছি এক্সপেকটেশন আচ্ছা এর পাশে একটু ছোট্ট করে লিখে রাখেন খাতায় এক্সপেকটেশন ফর ফিউচার প্রাইস তাহলে আপনার মনে থাকবে এক্সপেকটেশনটা আসলে ফর ফিউচার তো আসলে এটা আমরা স্পেসিফিকলি বলি ফিউচার প্রাইস সো এক্সপেকটেশন লেখেন এর পাশে লেখেন হচ্ছে এক্সপেকটেশন ফর ফিউচার প্রাইস সো হোয়াট ডাজ ইট মিন ইট মিনস অ্যাকচুয়ালি ইয়োর ডিম্যান্ড ডিপেন্ডস অন দ্য এক্সপেকটেশন ফর দ্য ফিউচার ফর এক্সাম্পল আপনি জানেন আর এক সপ্তাহ পরে আমের কেজি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে আপনি কি করবেন প্রেজেন্টে কি বেশি আম কিনে খাবেন না এক সপ্তাহ পরে বেশি বেশি আম কিনে খাবেন প্রেজেন্টে বেশি কিনবো না হ্যাঁ সো একটা প্রোডাক্টের দাম যদি আমি জানি যে ভবিষ্যতে বাড়তে পারে এটা জানার সাথে সাথে আমি বর্তমানে ওই প্রোডাক্টটা বেশি বেশি কনজিউম করে থাকি এটার জন্য দেখা যায় যে ভরা মৌসুমে আমরা কিন্তু বেশিরভাগ ফ্রুটস এন্ড ভেজিটেবল কনজিউম করি মৌসুমের শুরুতে বা শেষে করি না কারণ মৌসুমের শুরুতে আমরা জানি যে ভবিষ্যতে প্রাইস কমতে পারে ওটার জন্য ওয়েট করি আবার মৌসুমের শেষের দিকে আমরা জানি যে এখন তো প্রাইস বেশি ভবিষ্যতে আরো বাড়বে এই জন্য তখনও কনজিউম তো যখনই আমরা বুঝবো যে ভবিষ্যতে দাম বাড়বে তখন আমরা প্রেজেন্টে প্রোডাক্টটা বেশি কনজিউম করবো আর যখন জানবো যে ভবিষ্যতে কম হবে প্রাইস তখন আমরা প্রেজেন্টে কম কনজিউম করবো সো
এই কারণে দেখবেন যে আমাদের বাসার মোটামুটি যাদের বাসা একটু অবস্থা সম্পন্ন সবার বাসা দেখবেন এক বস্তা দুই বস্তা করে চাল মজুদ করে রাখতেছে, বলেন তো কেন? আমাদের বাবা মারা চালের দাম বেড়ে যেতে পারে সেই ভয়ে। আমাদের দেশে কিন্তু এখন ফ্ল্যাট হচ্ছে, আমাদের একটা এক্সপেকটেশন আছে যে চালের দাম, যেহেতু ধান নষ্ট হয়ে যাচ্ছে চালের দাম মনে হয় বেড়ে যাইতে পারে। আমি কিন্তু জানি না বাড়তে পারে কোনটা পসিবিলিটিজ আছে, এই কারণে আমি কেজি যেহেতু ভবিষ্যতে দাম বেড়ে যাবে জন্য বর্তমানে ডিমান্ড বাড়াইতেছি। এক কেজি চাল হইলেই হয়তো এখানে 10 কেজি কিনে নিয়ে আসলাম, এটা একটা নর্মাল। সো এক্সপেকটেশনটা বলতে বুঝেছি এক্সপেকটেশন ফর ফিউচার প্রাইস। সেভাবে যদি বলি এক্সপেকটেশন যখন আমার বেড়ে যাবে তখন আমি যে আউটওয়ার্ডে শিফট করবো, এক্সপেকটেশন যখন ফিউচার প্রাইস পড়ে যাবে তখন আমার ইনওয়ার্ডে শিফট করবো। ওকে লাস্ট পয়েন্টে আসি, বললেন যে ম্যাডাম এত কথা বললেন এগুলো কি বাংলাদেশে কাজ করে? বলবো না, এই যে এত কথা বললো এগুলো ম্যাক্সিমাম কেউই বাংলাদেশে কাজ করে না, কারণ কি? বিকজ অফ দ্য লাস্ট পয়েন্ট। দেখো লাস্ট পয়েন্টে কি বলেছে, লাস্ট পয়েন্টে বলেছে দ্য নাম্বার অফ বায়ার্স, মানুষজনের সংখ্যা যত বেশি ডিমান্ড তত বেশি, মেইন কথা হচ্ছে এটা, মানুষজনের সংখ্যা যত কম ডিমান্ড তত কম। বাংলাদেশে আল্লাহর ওয়াস্তে এত পপুলেশন যে আপনি চাইলেও মার্কেটটাকে কন্ট্রোল করতে পারবেন না, বুঝতে পারছেন? ডিমান্ড অনেক সবসময় অনেক বেশি থাকে। সো এই কারণে হচ্ছে গিয়ে এটা খুব স্বাভাবিক ব্যাপার, মার্কেটে যত কাস্টমার থাকবে ডিমান্ড তত বাড়বে, মার্কেটে যত কম কাস্টমার হবে ডিমান্ড তত কমবে। সো এটা হচ্ছে গিয়ে আপনার ডিমান্ড সাইডের ক্ষেত্রে হবে। সো এখানে বাংলাদেশে দেখবেন যে সবসময় সবকিছু চাহিদা বেশি, কারণ বাংলাদেশের পপুলেশন হাই, বাট ইউএস এর মার্কেটে এরকম না, অ্যাকর্ডিং টু দেয়ার ল্যান্ড সাইজ দেয়ার পপুলেশন ইজ ভেরি পুর, ওদের এটা হয় না। সো তাহলে কি আমাদের কাছে পয়েন্টস গুলো মানে ক্লিয়ার হলো? দেখেন তো প্রত্যেকটা পয়েন্টের কারণে আমার মনে হচ্ছে না যে প্রাইস সেম থাকা সত্ত্বেও আমার ডিমান্ডটা বাড়তে পারে বা কমতে পারে। So those are the reason for that purposes our demand curve will shift upward or downward, মানে বাড়তেও পারে কমতেও পারে। So কোনো প্রশ্ন থাকলে এখন আমাকে করতে পারেন। কোনো প্রশ্ন নাই? আচ্ছা তাহলে আমরা আমাদের নেক্সট পয়েন্টে চলে যাই। নেক্সট আমরা যেটা নিয়ে স্টাডি করব which is about supply, separate title দেন হচ্ছে supply। আমরা এতক্ষণ ডিমান্ড সম্পর্কে বলছিলাম, চাহিদা নিয়ে জানছিলাম, এবার দেখবো যোগান মানে কিভাবে সে ডিমান্ডটা ফুলফিল হবে। সো এরপরে চলে যাবো সাপ্লাই। সেম থিং আমি মনে হয় মার্কেট যেদিন পড়াচ্ছিলাম ওই দিন বলতেছিলাম যে মাই ক্লাসরুম ইজ আ মার্কেট। তো এতক্ষণ আপনাদেরকে নিয়ে পড়িয়েছি, মানে আপনারা হচ্ছেন কাস্টমার আমার, আমার প্রোডাক্ট কনজিউম করছেন, এবার আমি আমার কথা বলবো সাপ্লাই সাইড। এতক্ষণ আমি শুধু ডিমান্ড সাইড নিয়ে বলছি, এখন কথা বলবো হচ্ছে সাপ্লাই সাইড। So in my class, I am the supplier. So when এখন আপনাকে চিন্তা করতে হবে একজন প্রোডিউসারের এন্ড থেকে, একজন প্রোডিউসার কিভাবে চিন্তা করে এভাবে যাইতে হবে। So when a supplier has the willingness, is willing to sell and ability to produce the product, then it's called supply. মানে কি বললাম? বললাম যে as a supplier যখন আমার ইচ্ছা থাকবে যে আমি প্রোডাক্টটা সাপ্লাই দিব এবং আমার সামর্থ্য থাকবে যে প্রোডাক্ট আমি তৈরি করতে পারবো, দেন এটাকে সাপ্লাই করব। ফর এক্সাম্পল এই জন্যই আমি বলছি যে আই এম দ্য প্রোডিউসার ইন ইউর ক্লাস, বিকজ অবশ্যই আমার ক্লাস নেওয়ার ইচ্ছা আছে। আমি এই জন্য আজকে বলছি যে আমি ক্লাস একটা দুইটা লেকচারের ক্লাস কভার করব। সো আমার ক্লাস নেওয়ার ইচ্ছা আছে, আই হ্যাভ দ্য উইলিংনেস, দ্যাটস ওয়াই আই এম ইন ইউর ক্লাস। এন্ড সেকেন্ড জিনিস অ্যাবিলিটি টু সেল, ইয়েস আমি যদি আজকে সিক থাকতাম আমি বললাম যে আমার এখন এখন ধরেন আমার মাথা ব্যথা করছে বা আমার জ্বর আছে, আমি ক্লাস নিতে পারতাম, আমার অ্যাবিলিটি থাকতো না প্রোডাকশন। So, যখন আমি দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল করেছি, that means I have the willingness and I have the ability to produce the product, then I'm becoming the supplier or the producer. So, তাহলে supply then, দিয়ে দুটা point লিখে রাখেন, willingness to sell and ability to produce. তাহলে মনে থাকবে। So, আর একটা real life example দিই, ধরেন একজন farmer, he produces rice. So, suppose in this year he produces 40 kg of rice. So, she already তার rice production-এর ability আছে আমি দেখি। এখন সে বাজারে গেল, যাই দেখলো চালের দাম 10 টাকা, সে চিন্তা করলো এই দামে চাল বিক্রি করার থেকে না বিক্রি করে বাসার জন্য নিয়ে যাওয়াই ভালো। সো সে বিক্রি করলো না, সো তার মানে কি তার উইলিংনেস টু সেল নাই, সো এটাকে কিন্তু আমি সাপ্লাই বলবো না। এরপরে গেলো কয় বছর উনি তৈরি করলো গম, গম তৈরি করে দেখলো ওই বছর গমের দাম অনেক বেশি, কিন্তু ওই বছর খরাতে তার গম নষ্ট হয়ে গেছে, উনি গম চাষ করতে পারে, গম বুনেছিল হয় নাই, তাহলে এটাকেও কিন্তু আমি সাপ্লাই বলতাম, বিকজ ইয়েস হি হ্যাজ দ্য উইলিংনেস
but he doesn't have the ability to produce it. Chesta koreche hoy nai, so itao supply na. Tar pore boshe je dekha gelo je she sugar cane akh chash koreche ebong shei bochhor akher folono bhalo hoyeche, akher damo bhalo. So he has the willingness to sell. Je dam chilo shei dame sell korteche ebong she ability ache production e. Tale eta ki, eta supply. So yes, when a producer have the will fulfill the both of the criteria, that means willingness to sell and ability to produce or ability to sell, actually, then it's called supply. Ebar ashi ektu producer er dike to chinta korchen, tale ektu chinta koren to joto dam barbe ami ki supply beshi dibo na kom dibo. Acha den amar dik theke chinta koren, dhoren green university amake bollo je rada tomar salary double kore dibo. चिंता कर नीचे दिके जाबे एरकम हवा उचित ना that's why the supply curve is a upward sloping curve দেখেন একই সেই supply curve টা আমি ড্র করেছি demand curve mote but now this time it's the upward sloping curve which means it has positive relationship with price so supply curve dikhe supply curve to draw kore korbo which means it has positive relationship with price acha positive relationship ta ki je dam barle amar supply barbe dam komle supply komle jemon dekhen amra ekhane random point e je dekhte pachhi when the price is p1 the quantity is what q1 মানে কোয়ান্টিটি আমার বাড়ছে এন্ড when the price is p2 the quantity is q2 price একটু কমলো কোয়ান্টিটি সাপ্লাই তো কমে আসলো আরো যদি প্রাইস কমে কোয়ান্টিটি সাপ্লাই আরো কমে গেল মানে কি সাপ্লাই কার্ভের কোনটা আপওয়ার্ড স্লোপিং কার্ভ হবে এবং যেটা দেখো যে তাদের মধ্যে সম্পর্ক ধনাত্মক মানে প্রাইস বাড়লে সাপ্লাই বাড়ে প্রাইস কমলে সাপ্লাই কমে তাহলে এখান থেকে ম্যাডাম আমরা কি ল অফ সাপ্লাই বের করতে পারি यस एक ही जिनिश इफ अदर थिंग्स रिमेइनिंग सेम वी कथाटाई बोलबो व्हेन प्राइस अप सप्लाई आल्सो अप व्हेन प्राइस डाउन सप्लाई आल्सो डाउन अच्छा सो चेंजेस इन सप्लाई देयर आर सम रीजन जेटा कारण আমার সাপ্লাইটা চেঞ্জ হবে এটা আমরা নেক্সট ক্লাসে পড়ব আজকে শুধু আমরা সাপ্লাই সম্পর্কে আইডিয়া নিলাম এবং ল অফ সাপ্লাই পর্যন্ত বললাম নেক্সট ক্লাসে হচ্ছে আমরা দেখব যে সাপ্লাইটা কিভাবে বাড়ে বা কমে সেম প্রাইস আমি দেখব সাপ্লাই বাড়তেও পারে কমতেও পারে So, it is next class. So, dekho, dekhar por amra ashle amader last chapter, that is chapter 5, to start. So, ekhon jodi karo kono question thake, amake korte paren. Ma'am, question nai. Tale class shesh kore dilo, tired hoye gechen? Ma'am, ha, oi ta tired bola jay, ma'am. Acha, ektu amake arekta allow koren, apnader hocche giye, ektu dekhiye ni amra boyer kothay porlam, ektu to dekhiye. Okay, ma'am. ম্যাম আমাদের ভাইভাতে ম্যাম কি ধরনের কোশ্চেন হবে এবং কোন চ্যাপ্টার থেকে ম্যাম বেশি কোশ্চেন হবে আমি তো বললাম ম্যাম চ্যাপ্টার 4 থেকে বেশি কোশ্চেন করি চ্যাপ্টার 4 থেকে কোশ্চেন করি চ্যাপ্টার 10 প্রিন্সিপাল আমি নেক্সট ক্লাসে ইয়ানিও কথা বলবো ওই যে অ্যাসাইনমেন্ট কি কিভাবে অ্যাসাইনমেন্ট দিব কতদিনের মধ্যে সাবমিট করবেন সবই বলবো সো চ্যাপ্টার 4 থেকে আসলে বুঝতেই পারছেন ছোট ছোট কোশ্চেন করার মতো আমার অনেক জায়গা আছে ছোট কোশ্চেন পছন্দ করি তো সো আমি ওইখানে চলে যাচ্ছি डिमांड पोर्शने যে মার্কেট ফোর্সেস অফ ডিমান্ড এন্ড সাপ্লাই
আমি ডিমান্ডে আগে যাই, যে দেখেন আমি ডিমান্ডে আসলাম, এই যে দেখেন কোয়ান্টিটি ডিমান্ড, ল অফ ডিমান্ড, সব কিন্তু আমি বই থেকে পড়ে আছি। জাস্ট ওখান থেকে আমার স্লাইডটা মেক করে, এবং বইয়ের ছবি ইউজ করেছি আমি, এই যে দেখেন, ঠিক আছে। সো এই যে ইনফেরিয়র গ্রুপস, নর্মাল গ্রুপস, সাবস্টিটিউট, কমপ্লিমেন্টারি গ্রুপস সবই কিন্তু এখানে দেওয়া আছে। সো এখান থেকেও আমরা পড়তে পারি, প্লাস হচ্ছে স্লাইডটাও ইউজ করতে পারি। দেন আমাদের যেটা আছে সেটা হচ্ছে গিয়ে সাপ্লাই। সো সাপ্লাই এখানে চলে আসলাম সাপ্লাইয়ে, এরপরে সময় আমরা এখানে সাপ্লাই দেখতে পাচ্ছি, সাপ্লাই কার্ভ, এই যে এই সেম ছবিটা ইউজ করে আমি শিফট ইন সাপ্লাই দেখিয়েছি, রিজন গুলো দেখাবো, দেন আমরা চলে যাবো ইকুইলিব্রিয়াম, দ্যাটস ইট। সো আমি আমার চ্যাপ্টার যেটা আমি যে বইটা ফলো করছিলাম কিন্তু সেই বইই আছে, আমি এটাই বলতে চাচ্ছি। সো এখান থেকে পড়লো হয়ে যাবে। ম্যাম আমাদের ভাইভাতে তো কোশ্চেন করলে, ম্যাম যদি আমরা সেটার অ্যানসারটা ম্যাম বাংলায় বুঝিয়ে দেই তাহলে হবে না ম্যাম? আমি যদি, আমি সাধারণত এখানে যেটা এক্সপেক্ট করি সেটা হচ্ছে আমি বাংলায় কোশ্চেন করলে আপনি বাংলা অ্যানসার করবেন, ইংলিশে কোশ্চেন করলে ইংলিশে অ্যানসার, এভাবে। ওকে ম্যাম, ঠিক আছে। আপাতত তাহলে আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে থার্সডে অন 3 to 4:30। সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।